মেয়েটা এসে বলে খাবার আছে। তখন মেয়েটা বলে কি খাবার লাগবে বলে। তখন লোকটা বলে আমার কাছে তো টাকা নেই। তখন মেয়েটা বলে খুচরা যা আছে তাদের। তখন লোকটা 10 টাকা দিলে এটা বলে যান ওখানে গিয়ে বসে। তখন লোকটা চলে গেলে এই ছেলে বলে তাকে ফ্রিতে খাবার দিলে আমার থেকে এত টাকা কেন নিলে। তখন মেয়েটা বলে কয়েকদিন আগে আমাদের ওইটার এই আন্টির কাছে অর্ডার নিতে যায়। তখন পাশে বসে থাকা ছেলেটা খাবার খেয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছিল। তখন ওইটা তার কাছে টাকা চাইলে ছেলেটা বলে আমার কাছে টাকা নেই। তখন ওইটার ছেলেকে আমার কাছে নিয়ে আসলে আমি অনেক কিছু বললি তাকে। তখন এই আন্টি এসে বলে তার টাকা আমি দিব, তাকে যেতে দেয়। তখন ছেলেটা চলে গেলে আন্টি বলে এই রেস্টুরেন্টের যত গরিব লোক আসবে তাদের টাকা আমি দিব। যা হয় তা দেখার আগে তুমি যদি তোমার পরিবারকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তখন এই মেয়ে বলে আপনি শুধু শুধু তাদের টাকা কেন দিবেন। তখন আন্টি বলে আমার বাবা গরিব ছিল, একবেলা খাবার খাওয়াতে পারতো না আমাদের, ওদের কষ্ট আমি বুঝি। তখন এই ছেলে বলে বুঝতে পেরেছি, তবে সে ভালো একটা কাজ করেছে।